আমার নিজের বাসায়ও 7টা বিড়াল আছে। সো ওদেরকে আমি ছোটবেলা থেকেই অভ্যস্ত করাইছি এটাতে যে তারা ওয়েট খাবে। আমার বাসার বিড়ালগুলো নর্মালি হচ্ছে মাছ, মাংস, ভাত এগুলাই খায়। আমি জাস্ট প্রত্যেকদিন এক মুঠো করে ক্যাট ফুড তাদেরকে দিই, এতটুকুই তাদের খাবার। সো এখানে এমন না যে হচ্ছে আপনি ক্যাট ফুড দিলেই ওরা অন্য কিছু খাইবেই না। তো এখানে আপনি জিনিসটা একটু দেখাশোনা করে রাখবেন যে যাতে করে টোটালি ওরা ওই ড্রাই ক্যাট ফুড বা ওয়েট ক্যাট ফুডের উপরে ডিপেন্ডেন্ট না হয়ে যায়। আপনি যখন পুরো একটা মিল ওদেরকে ক্যাট ফুড দিবেন বা হচ্ছে পুরো একটা দিন ওদেরকে ক্যাট ফুডের উপর রাখবেন, তো স্বাভাবিক যখন ক্যাট ফুড সে খাচ্ছে তার ইনগ্রেডিয়েন্টের উপরে তার যে স্মেল সেন্সেশন এই জিনিসটার সাথে তারা একদম কোঅপারেটলি এক হয়ে যায়। সো এই জিনিসটা থেকেই তারা দেখা যায় যে পরবর্তীতে এই জিনিস ওই এখানে একটা কথা বলা যেতে পারে যে বাইরের বিরিয়ানি আর বাসার ডাল ভাত দুইটা খুবই আলাদা। সো আপনারা এইটাই ফলো করবেন যে যাতে পুরা একটা দিন ওরা ড্রাই ক্যাট ফুডের উপরে মানে ডিপেন্ডেন্ট না হয়ে যায়। আপনি তাদেরকে পানি কতটুকু দিচ্ছেন, সে যদি ক্যাট ফুড খাওয়ার পরেও পানি ঠিক মতো খায় সেক্ষেত্রে হয়তো বা তার কিডনির প্রবলেম হবে না। কিন্তু আমরা যেটা করি বা আমাদের বাসার বিড়ালরা যেটা করে যে তারা প্রত্যেকদিন দেখা গেছে যে 100 গ্রাম 200 গ্রাম ক্যাট ফুড খায়, বাট সেই অনুযায়ী তারা পানি ইনটেক করতেছে না। তো লিটারেচার অনুযায়ী যদি আমরা দেখি যে যেই পরিমাণ ক্যাট ফুড তারা খাচ্ছে তার 3 গুণ পানি খেতে হয়। তো সেই অনুযায়ী পানি আসলে আমাদের দ্বারা খাওয়ানো সম্ভব হয় না, আর বিড়াল অতটা পানি প্রিয়ও না। সো যখন আপনি টোটালি ড্রাই ক্যাট ফুডের উপরে বিড়ালকে অভ্যস্ত করাচ্ছেন সেই ক্ষেত্রে আপনার পানি ইনটেক ঠিক মতো থাকতেছে না, দ্যাটস ওয়াই পরবর্তীতে প্রবলেমগুলোর সৃষ্টি হয়। সো যখনই আপনি ড্রাই ক্যাট ফুড খাওয়াবেন এনশিওর করবেন সে যেন সঠিক পানি ইনটেকটাও রাখে। বর্তমানে বাংলাদেশে 2 ধরনের ক্যাট ফুড পাওয়া যায়, একটি হচ্ছে ড্রাই ক্যাট ফুড আর একটি ওয়েট ক্যাট ফুড। সো ড্রাই ক্যাট ফুডের মধ্যে অনেক ধরনের ভ্যারিয়েশনস আছে। তো এই ধরনের ভ্যারিয়েশনের মধ্যে ড্রাই ক্যাট ফুড খাওয়ানো যে খুব খারাপ ব্যাপারটা এরকম না, তবে ড্রাই ক্যাট ফুড খাওয়ানোর ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এই ড্রাই ক্যাট ফুডের মধ্যে যে ধরনের সোর্সগুলো থাকে ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট, প্রোটিন, এই জিনিসগুলো মেনটেন করে একটা বিড়ালকে খাওয়াতে হবে। একটা বিড়াল যতটুকু ক্যাট ফুড খাচ্ছে তার ক্যাট ফুড খাওয়ার সাথে সাথে তার পানি ইনটেকের পরিমাণটাও ঠিক মতো রাখতে হবে। সো এরকম না যে আপনার বিড়াল যদি ড্রাই ক্যাট ফুড খায় তাহলে সে প্রবলেমের ফেস করবে। এখানে অনেকগুলা ধাপ আছে যে একটা বিড়ালকে যখন একটা ড্রাই ক্যাট ফুড খাওয়ানো শুরু করা হয় তো সেই সময় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে যে আপনি টোটালি এটা নিউট্রিশনাল বেসড দেখে নেবেন। আপনি যখন একটা বিড়ালকে ড্রাই ক্যাট ফুডে অভ্যস্ত করবেন সেই সময় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে তার দৈহিক ওজনের সাথে পার্সেন্টেজ ঠিক আছে কিনা। এটা যদি আপনি আরও ভালোভাবে জানতে চান তাহলে যে কোনো রেজিস্টার ভেটেরিনারিয়ানের কাছ থেকে এই পরামর্শ নিতে পারেন, তারা উইলিংলি আপনাকে সব কিছু ইজিলি বলে দিবে। আর তারপরেও যদি ঘরের খাবার খাইয়ে রাখতে চান সেই ক্ষেত্রে আপনি মাছ, মাংস, সবজি এবং কিছুটা পরিমাণে ভাত খাওয়ালেও যে বিড়াল বাঁচবে না এমন না। আমাদের দেশি বিড়াল এই খাবারেই অভ্যস্ত। ইভেন এটা যদি আপনি সেম ওয়েতেই প্রোটিন পার্সেন্টেজটা একটু ক্যালকুলেট করে নিতে পারেন সেই ক্ষেত্রে অনেক ভালো হয়। আর তারপরে যদি আমি আসি ওয়েট ক্যাট ফুডের ক্ষেত্রে, ওয়েট ক্যাট ফুড ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী খুব ভালো মানের পাওয়া যায়। তো ইভেন ওয়েট ক্যাট ফুডের মধ্যেও অনেক ধরনের ভ্যারিয়েশন আছে। আপনার ড্রাই ক্যাট ফুড এবং ওয়েট ক্যাট ফুডের মধ্যে কিটেন সাপ্লিমেন্ট আলাদা আছে, অ্যাডাল্ট ক্যাট ফুড আলাদা আছে। ইভেন 7+ যে ক্যাট ফুডগুলো, এই ধরনের ক্যাট ফুডের জন্য আলাদা ধরনের ক্যাট ফুড পাওয়া যায় বাজারে। ইভেন আপনার বিড়ালে যদি ইউরিনারি প্রবলেম থাকে সেই সাপ্লিমেন্ট অনুযায়ীও ক্যাট ফুড পাওয়া যায়। সো আপনি যদি চিন্তা করেন যে আমার ব্যস্ততার মাঝে আমি মুরগি, মাছ এই ধরনের জিনিসগুলো সিদ্ধ করে খাওয়াতে পারতেছি না, সেই ক্ষেত্রে ওদেরকে ব্যালেন্স ডায়েট ফুড আপনি ক্যাট ফুড দিতেই পারেন, এতে কোনো সমস্যা নেই।